Welcome to the review of the most spectacular double cabin pickup brand JAC T8. আপনারা জানেন JAC ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য লিডিং অটোমোবাইল ব্র্যান্ড। 2006 সাল থেকে JAC-কে বাংলাদেশে অত্যন্ত সাফল্যের সাথে রিপ্রেজেন্ট করে আসছে Energypac. We are very proud to share that দেশেই স্টেট অফ দ্য আর্ট টেকনোলজি সম্পন্ন Energypac ইন্ডাস্ট্রিয়াল পার্কে নিজস্ব তত্ত্বাবধানে আমরা JAC অ্যাসেম্বল করে যাচ্ছি। আর তাই আজকে আমরা শুনবো আওয়ার লেটেস্ট এডিশন দ্য মোস্ট অ্যাট্রাকটিভ ডাবল কেবিন পিকআপ JAC T8 সম্পর্কে। আমার সাথে আছেন আমারই সহকর্মী মিস্টার শ্যামল দাস, আর সাথে আমি আরিফ মোহাম্মদ শিশির তো থাকছি। শ্যামল দা, JAC T8 নামকরণটা নিয়ে আমাদের যদি একটু বলতেন। JAC T8 চায়না সহ সমগ্র বিশ্বে বহুল প্রচলিত একটা ডবল কেবিন পিকআপ। JAC T8 মানে নতুন অ্যাডভান্স টেকনোলজির 8টি ফিচার, যেটা একদম লেটেস্ট টেকনোলজি। নাম্বার 1, পরিবেশ বান্ধব Euro 4 টেকনোলজি CRDI ইঞ্জিন উইথ নিউ ইজিআর টেকনোলজি। নাম্বার 2, 6 স্পিড ফরওয়ার্ড অ্যান্ড 1 রিভার্স স্পিড গিয়ার। ওকে। থার্ড, বিগার রিম বিগার টায়ার, যেটা স্পিডের জন্য খুবই দরকার। 4 নাম্বার, জেনুইন হেডলাইট। জেনুইন হেডলাইট এটা নিউ টেকনোলজি একটা হেডলাইট, যেটার আলো অনেক দূর পর্যন্ত যাবে এবং অনেক হোয়াইট হবে। এখানে আরও 2টা ফাংশন আছে, টার্ন ইন্ডিকেটর লাইট এবং ডে লাইট। ডে লাইট দিনের বেলায় এটা লাইটটা জ্বলে। 5 নাম্বার হচ্ছে উইচ বন্ড ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন, যেটার কারণে আপনার ঝাঁকুনিটা অনেক অংশ কমে যাবে। 6 নাম্বার হচ্ছে হাই বেড চেসিস, যেটা 4 হুইল ড্রাইভের জন্য খুবই দরকার। 7 নাম্বার, টাচ স্ক্রিন MP5 মাল্টিমিডিয়া। 8 নাম্বার হচ্ছে এখানে কিছু সেফটি ফিচার আছে যেগুলো নতুন টেকনোলজি। ইবিডি মানে ইলেকট্রনিক্স ব্রেক ডিস্ট্রিবিউশন ফোর্স, এটা ব্রেকিং স্লিপ করা থেকে এটা রোধ করে। আরটা হচ্ছে HAC হিল অ্যাসেস কন্ট্রোল। আপনি যখন হিলে কোনো সময় উঠবেন, যদি কোনো সময় পিকআপ বা স্টার্ট বন্ধ হয়ে যায়, এটা ব্যাক হিলে আসবে না, আবার ওখান থেকে আপনি উপরে উঠতে পারবেন। আমরা ভিউয়ারদেরকে আরও ডিটেল জানাতে চাই। শুরু করতে চাই আমি এক্সটেরিয়র দিয়ে। আমাদের এই নতুন এডিশন JAC T8 এক্সটেরিয়র যদি বলি, ক্রোমিয়াম স্টেইনলেস কালার শো গ্রিল উইথ JAC লোগো অ্যান্ড দ্য হেডলাইট ইজ জেনন হেডলাইট। এই হেডলাইটটা প্রশস্ত আলো দিচ্ছে, উজ্জ্বল আলো দিচ্ছে, তার মানে অনেক দূর থেকেই আমাদের এই গাড়িটাকে দেখতে পাবে। আমাদের আছে প্রজেকশন ফগ লাইট, শীতকালে কুয়াশার সময় অনেক দূর থেকে আমার এই গাড়িটাকে কিন্তু ট্রেস করা যাবে এবং আপনার যখন কুয়াশা পড়ে তখন আলোটা কিন্তু অনেক দূরে যেতে হয়। কাছে যদি থাকে তখন এটা সামনে যে গাড়িটা সেটা দেখা যায়, যার কারণে এটা মানে অনেক দূর পর্যন্ত আলোটা সেটা যাবে। এখানে আরও অনেক ফিচার আছে, যেটা আপনার রিয়ার ভিউ মিরর যেটা আছে, স্টিয়ারিংয়ে বসে অটোমেটিকলি রিয়ার ভিউটা অ্যাডজাস্ট করা যায়। এবং এটা LED ইন্ডিকেটর আছে, যেটা আপনার অপোজিট থেকে যে গাড়িটা আসবে সেটা বুঝতে পারবে আপনার রিয়ার ভিউ মিররটা কতটুকু পর্যন্ত, দুই সাইডে কতটুকু পর্যন্ত, এটা অপোজিট ড্রাইভার সেটা বুঝতে পারবে। তারপর আরেকটা আছে রিমটা হচ্ছে বিগার সাইজ 18 ইঞ্চ রিম উইথ অ্যালুমিনিয়াম অ্যালয়, যেটা গাড়ি যখন চলে প্রচণ্ড হিট হয়, এই হিটটা সেই অ্যালুমিনিয়াম খুব অ্যাবজর্ব করতে পারে, যার কারণে টায়ার হয় কিন্তু অনেকাংশে রোধ হয়। টায়ার সাইজও খুব বড়, যেটা 265, 60 আর 18 রেডিয়াল টায়ার। এছাড়া আরও ফিচার আছে, পিছনে টেল লাইট আছে। টেল লাইটটা হচ্ছে ডবল সি টাইপ টেল লাইট এবং LED লাইট, যেটা অনেক দূর থেকে ডবল সি হিসেবে আপনারা দেখতে পাবে এবং খুব সুন্দর একটা আলো দেয়। এছাড়া আরেকটা আছে হ্যান্ডেল, গাড়ির যে হ্যান্ডেলগুলি আছে ক্রোমিয়াম অ্যালয় দিয়ে হ্যান্ডেল, এটা দেখতে অনেক গ্লেজি। এছাড়া পেন্টের কথা না বললে নয়, ডিউরেবল পেন্ট। প্যাডেল আছে আপনার, এটা ফুট প্যাডেল, যেটা আপনার সামনে ভর দিয়ে ইজিলি উঠতে পারে, নামতে পারে। এবার আমাদের ভিউয়ারদের ইঞ্জিন সম্পর্কে একটু জানাতে চাই। শিওর। এটা যে বনেটটা আছে, বনেটটা অটোমেটিকলি উঠে যাবে। 2টা ছোটো শক অ্যাবজর্বার আছে, এটা অটোমেটিক উঠে যাবে, এখানে কোনো স্ট্যান্ড লাগানোর দরকার হবে। ইঞ্জিন সম্বন্ধে যদি বলতে হয়, প্রথমে ইঞ্জিন টাইপ সম্বন্ধে আমাকে জানতে হবে। এটা কি টাইপ ইঞ্জিন আমাকে জানতে হলে, এটা 4 সিলিন্ডার ইনলাইন টার্বোচার্জার উইথ ইন্টারকুলার। এটার ফুয়েল সিস্টেম হচ্ছে হাই প্রেশার ফুয়েল ইনজেকশন সিস্টেম, যেটা আমার CRDI ইঞ্জিন বলে। এটা অনেক স্পিড এবং সাউন্ডটা কিন্তু স্মুথ করে CRDI ফুয়েল সিস্টেমের কারণে। এবং এটাতে নতুন একটা টেকনোলজি অ্যাডাপ্ট করা হয়েছে, যেটা হচ্ছে EGR এক্সজস্ট গ্যাস রিসার্কুলেশন। গ্যাসটা যেটা বের হবে সেটা 50% গ্যাস আবার ইঞ্জিনে রিটার্ন করবে। এটার কারণ হচ্ছে নাইট্রোজেন অক্সাইডকে সে রিডিউস করবে। পরিবেশে আমাদের যে গ্যাসগুলি বের হয়, এটার মধ্যে সবচেয়ে ক্ষতিকর গ্যাস হচ্ছে নাইট্রোজেন অক্সাইড, এটাকে সে 50% রিডিউস করে আবার রিসার্কুলেশন করে দেবে। এই জন্য এটাকে Euro 4 টেকনোলজি ইঞ্জিন বলা হয়। এটা 1910 সিসি, আমরা সাধারণত বলি 1.9 লিটার ইঞ্জিন, এবং এটার হর্স পাওয়ার হলো 130 হর্স পাওয়ার। এবং এটা টর্ক যদি বলি, টর্ক একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইঞ্জিনের। এটা 320 নিউটন মিটার টর্ক। টর্ক যত বেশি হবে তত লোড নিয়ে সে অনেক দূরে চলে যেতে পারে এবং পাহাড়ে এবং গর্তে যে কোনো জায়গায় সে
ইজিলি এটা মুভমেন্ট করতে পারবে। এছাড়া ইঞ্জিন আরও আছে, এটাতে অ্যালুমিনিয়াম অ্যালয়ের হেডটা অত্যাধিক হিট থেকে এটাকে রক্ষা করে এবং আরেকটা টেকনোলজি এখানে অ্যাডাপ্ট করা হয়েছে। আমরা সাধারণত যেটা জানি প্রত্যেকটা সিলিন্ডারে 2টা ভাল্ব থাকে, এটাতে পার সিলিন্ডারে 4টা ভাল্ব, মানে 16 ভাল্বের ইঞ্জিন। এটাকে সাউন্ডটাকে কন্ট্রোল করার জন্য এবং ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য 8 ভাল্ব এখানে ইউজ করা হয়েছে। এবং ওভারহেড ক্যামটা অনেক সময় নিচে থাকে, এখানে ওভারহেড ক্যাম ইউজ করা হয়েছে। এটা আরও একটা নতুন টেকনোলজি। এবং আরেকটা বিশেষ, এই ইঞ্জিনের উপরে একটা কাভার দেওয়া আছে, কাভারটা ধুলাবালি থেকে এটা রক্ষা করে এবং এটার মেনটেনেন্স খরচ অনেক কম। ইঞ্জিন সম্বন্ধে তো অনেক কিছু বললাম, এবার আমি একটু গাড়ির মেজারমেন্ট সম্বন্ধে বলি। গাড়িটার সামনে থেকে পিছন পর্যন্ত ওভারঅল লেন্থটা হচ্ছে 18 ফিট, প্রশস্ত হচ্ছে 6.5 ফিট, হাইট হলো 6 ফিট। কার্গো বডি আছে যেটা 5 ফিট বাই 5 ফিট আর 1.5 ফিট, এটা কার্গো বডি ডাইমেনশন। এর সাথে আরেকটা বলতে হলে হুইল বেস, যেটা খুব ইম্পর্ট্যান্ট, এটা 10 ফিট হুইল বেস আছে। আরেকটা বিশেষ হচ্ছে এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, 220 mm গ্রাউন্ড ক্লিয়ারেন্স। আরেকটা হচ্ছে অ্যাপ্রোচ অ্যাঙ্গেল, ডিপারচার অ্যাঙ্গেল এটাতে বেশি আছে। এটা যে কোনো আপনি পাহাড়ে উঠতে পারবে, আপনার কাদা মাটিতে নামতে পারবে, কোনো সমস্যা হবে না, আপনার সামনের সাইডটা কোনো জায়গায় এটা টাচ হবে না। আরটা হচ্ছে গ্রেডিবিলিটি, যেটা আপনার ব্রিজে ওঠার সময়, পাহাড়ে ওঠার সময় গ্রেডিবিলিটিটা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে উঠতে পারে। আরেকটা হচ্ছে যেটা, এটা পেলোড ক্যাপাসিটি হলো অফিসিয়ালি 1000 কেজি, জিবিডাব্লিউ 2890 কেজি। জিবিডাব্লিউ অনেক হালকা, যার কারণে গাড়িটা অনেক স্পিডে চলে এবং স্পিড অনেক উঠে। শ্যামলদা, আমরা ফিচার সম্পর্কে জানলাম, আমরা এক্সটেরিয়র সম্পর্কে জানলাম, আমরা ইঞ্জিন সম্পর্কে জানলাম এবং আপনি সব শেষে মেজারমেন্ট সম্পর্কে বললেন। আমাদের ভিউয়ারদেরকে এখন আমাদের গাড়ির ইন্টেরিয়রটা দেখাতে চাই। শিওর। আমরা কি যেতে পারি? হ্যাঁ, শিওর। থ্যাংক ইউ। ইন্টেরিয়রটা আপনি যদি ড্যাশবোর্ড দিয়ে শুরু করতেন। শিওর। ড্যাশবোর্ডটা হচ্ছে একটা ব্ল্যাক ড্যাশবোর্ড, এটাকে আমরা বলি হলো টি শেপ ডিজাইন। এখান থেকে জাস্ট টি শেপ ডিজাইন, ব্ল্যাক কালার। এই সিমিলার ড্যাশবোর্ডের সাথে ব্ল্যাক কালার মিল রেখে স্টিয়ারিং হুইল কাভারটা হচ্ছে লেদারের, এটাকে ম্যাচ করে দেওয়া আছে। এবং সিটের যে কালার, এবং এটা হচ্ছে সিট লেদার সিট। এবং আমি যদি সেকেন্ড তাতে যেতে যাই, আমার স্টিয়ারিং হুইল এটাতে অটো অ্যাডজাস্ট করা যায়, ইজিলি অটো অ্যাডজাস্ট করা যায়। একজন ড্রাইভার এটা সামনে পিছনে তার ইচ্ছা অনুযায়ী সে নিতে পারে। কারেক্ট, এটা একটা ফিচার এখানে আছে। এবং এই স্টিয়ারিংটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, খুব স্মুথলি সে ডানে বামে কাটতে পারে। এখানে স্টিয়ারিং হুইলে একটা মাল্টিমিডিয়া ফাংশন আছে, যেটা মাল্টিফাংশনাল বলা হয়। আর এখানে সাউন্ড কন্ট্রোল এবং ছোট বড় করা, আপনার FM রেডিও সব কিছু এখান থেকে কন্ট্রোল করা যায়। আমরা যদি মাল্টিমিডিয়াতে যাই, এখানে একটা টাচ স্ক্রিন MP5 আছে, যেটার মধ্যে অনেক ফাংশন আছে, ব্লুটুথ আছে, USB পোর্ট আছে এবং FM রেডিও আছে। স্টিয়ারিং এখান থেকে কন্ট্রোল করা যায়, এটার সাউন্ড এবং FM রেডিও চেঞ্জ করা, বন্ধ করা সব কিছু আপনার স্টিয়ারিং হুইল থেকে এটা কন্ট্রোল করা যায়। তার মানে আপনি বলতে চাচ্ছেন আমরা একটা সেডান কারে যা পাই, মাল্টিমিডিয়া ফাংশনের পুরোটাই স্টিয়ারিং এর মধ্যে আমাদের এই জ্যাক ডাবল কেবিন পিকআপ T8 এ আছে। ইয়েস, এখানে আরেকটা অপশন আছে, এখানে 6টা স্পিকার, সাউন্ড কন্ট্রোল অনেক সুন্দর। ওকে, শুনলে চতুর্দিকে সামনে 2টা, পিছনে 4টা স্পিকার দেওয়া আছে। আমরা যদি গিয়ার সেকশনে যাই, এটা হচ্ছে এমটি গিয়ার, ম্যানুয়াল ট্রান্সমিশন গিয়ার। এটার মধ্যে 6টা ফরওয়ার্ড, একটা রিভার্স গিয়ার আছে। 6টা ফরওয়ার্ড রিভার্স গিয়ার হচ্ছে, এটা যখন আমি হাই স্পিডে যাব, 120-এর উপরে যখন যাব, তখন আমার 6 নাম্বার গিয়ার দিতে হবে। 120 থেকে 180 পর্যন্ত একটা স্পিড ওঠে। এটা নর্মাল 5 স্পিড গিয়ারে কিন্তু এতটুকু স্পিড ওঠে না। এটা একটা ফাংশন। এখানে 8টা অপশন আছে, যেটা আপনার ব্যাক গিয়ার সেন্সর আছে পিছনে। এই সেন্সরটা এখানে দেখা যাবে, আপনি যখন পার্কিং করবেন, রাইট, কতটুকু দূরত্বে পার্কিং করবেন। এটা 2 ফিটের বেশি চলে যায়, তখন এখানে আপনাকে অ্যালার্ম দেবে। ব্যাক গিয়ারে আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন সবকিছু আপনি মনিটরে দেখতে পারবেন। এছাড়া আরেকটা আছে পার্কিং ব্রেক। পার্কিং ব্রেকটা ম্যানুয়াল ব্রেক, এটা খুব স্মুথলি আপনি অপারেট করা যায় পার্কিং ব্রেক। আমরা এতক্ষণ ইন্টেরিয়র সম্পর্কে জানলাম, এখন আমাকে যদি সেফটি, আপগ্রেডেড সেফটি ফিচারটা সম্পর্কে একটু বলতেন। সেফটি অনেক ফিচার এখানে আছে। এখানে ডুয়াল এয়ার ব্যাগ আছে, ড্রাইভারের জন্য এয়ার ব্যাগ, কো ড্রাইভারের জন্য এয়ার ব্যাগ আছে, যেটা সেফটি, খুবই সেফটি, অ্যাক্সিডেন্টের সময় এটা খুব কাজ করে। এছাড়া আরেকটা সেফটি লক আছে আপনার সিট বেল্ট। সিট বেল্টটা হচ্ছে আপনার সামনেও আছে, পিছনের সিটও আছে। রিয়ার সিট বেল্টও আছে? রিয়ার সিট বেল্ট আছে, বাট এটা আবার অ্যাডজাস্ট করা যায়। ওকে, এটা উপরে নিচে অ্যাডজাস্ট করা যায়। যদি কোনো চাইল্ড বসে সামনে, তখন এটাকে অ্যাডজাস্ট করে আপনি সিট বেল্টটা বাঁধতে পারবেন। চাইল্ডের কথা যখন আসলো, আপনি চাইল্ড লকটাও একটু আমাদের বলে চাইল্ড দেন। লক এটা अवेलेबल সেন্ট্রাল লক আছে, এখান থেকে সেন্ট্রালি অপারেট করা যাবে লকটা। এবং চাইল্ড লক ইচ্ছা করলে আপনার ডোরটা খুলতে পারবেন। গট ইট। সো লেটেস্ট ইন্টারন্যাশনাল স্ট্রিমলাইন লাইফস্টাইল ডিজাইনের সবকিছু এর মধ্যে আছে। সবকিছু এটার মধ্যে আছে। So this is giving me the full comfort with premium interior finishing. This is all about T8.
এটার মধ্যে আরও কিছু ফিচার আছে যেটা না বললে নয়, সেফটি ফিচার যেটাকে বলা হয়। ব্রেক সিস্টেমটা আমি একটু এই জন্য বলতে চাচ্ছি, এটাতে ফ্রন্টে যেটা আছে এটা হচ্ছে ডিস্ক টাইপ ব্রেক, ডিস্কটা অনেক বড় যার কারণে ব্রেকিং ফোর্সটা অনেক সুন্দর হয়। পিছনে হলো ডাম টাইপ ব্রেক সিস্টেম, এবং এটার সাথে সেফটি ফ্যাক্টরগুলি এবিএস আছে, ইবিডি আছে, আরটা হচ্ছে হিল ভার্সন যেটা আছে। এই তিনটাতে সেফটি ফ্যাক্টর হিসেবে কাজ করে। গাড়ি স্লিপ করবে না, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে না, স্মুথলি আপনি গাড়ি রোডে চালাতে পারবেন। বৃষ্টির দিনে, শীতের দিনে, যে কোনো সময় আপনি স্মুথলি চালাতে পারবেন, অ্যাক্সিডেন্ট রোধ হবে এবং গাড়ি কখনো স্লিপ করবে না। ব্রেকিং সিস্টেমটা খুবই স্ট্রং হবে এই সেফটিগুলোর কারণে। শ্যামলদা, আমি কিন্তু খুব কমফোর্টলি আমি পা রাখতে পারছি। তার মানে এই যে ডিস্টেন্সটা এখন দেখলাম, ডিস্টেন্সটা তো অনেক, এবং আমি পিছনে তাকিয়ে দেখলাম যে এই যে লেগ স্পেস এটা অনেক অনেক ওয়াইড। তার মানে লেগ স্পেস যত বেশি হবে আমাকে কিন্তু গাড়িটা চলার পথে একটা কমফোর্ট দিবে। এবং আমাদের এই গাড়িটা যেহেতু লং রোডে চলতে সক্ষম, সো একটা লম্বা সময় যদি আমি জার্নি করি, আমার এই লেগ স্পেসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ফিচার যেটা আমাকে দিচ্ছে T8। রাইট। ওকে, থ্যাংক ইউ।